ম্যাগনেটিক কন্ডাক্টর। এই ম্যাগনেটিক কন্ডাক্টরের এই পাশে হলো মোটরের লাইন। তো মোটরের লাইনের মধ্যে এই যে পিঙ্ক কালার এবং ইয়েলো কালার প্রাইমারি, এবং এখানে যে হোয়াইট কালার এবং ব্রাউন কালার সেকেন্ডারি। তো এইগুলোকে প্রথমে দেওয়া হয়েছে সোজা করে, মানে এটার এই পাশে এসে এই যে দেখাই যাচ্ছে এখানে যে পিঙ্ক কালার এবং হোয়াইট কালার কমন হয়েছে, এবং পরবর্তীতে পিঙ্ক আর এটা বাদ দিয়ে অন্য দুটাকে কমন করে দেওয়া হয়েছে। আর এখানে এই যে পিঙ্ক কালার এবং হোয়াইট কালারকে কমন করে এখানে কিন্তু আবার এই যে শর্ট করে দেওয়া হয়েছে। আর এখানে কি করা হয়েছে যে ইয়েলো কালার এবং ব্রাউন কালার, ইয়েলো এবং ব্রাউনকে ফেজ এবং নিউট্রাল ধরা হয়েছে। ভালো করে দেখলেই বোঝা যাবে। এটা হলো গিয়ে নিউট্রাল আর এটা ফেজ। তো এখান দিয়ে ফেজ আর এখান দিয়ে নিউট্রাল। এটার এই পাশে কি আছে? এটার এই পাশে আছে মূলত ব্রাউন কালার, আর এটার এই সোজা কি আছে? এই সোজা আছে ইয়েলো কালার। তো ইয়েলো আর এই ব্রাউন কালারকে ধরা হয়েছে এখন কমন, কিন্তু পরবর্তীতে যেই কমনটা হবে এটা কিন্তু এই দুইটা থাকবে না। পরবর্তীতে এইটা যদি চালু হয় তখন কি হবে? এখানে ভালো করে দেখলেই দেখা যাবে যে পিঙ্ক কালার, এখান থেকে পিঙ্ক কালারের সঙ্গে এই ব্রাউন কালারের একটা শর্ট আছে। এই যে পিঙ্ক কালার এদিক দিয়ে ম্যাগনেটিক কন্ডাক্টর হয়ে এদিক দিয়ে ইয়েলো তারের মাধ্যমে এই যে ব্রাউনের সঙ্গে যুক্ত হয়েছে। তার মানে এই দুইটা আছে। এই দুইটাতে আবার কি হলো যে ফেজ এবং নিউট্রাল, ফেজ এবং নিউট্রাল ক্রমান্বয়ে এখানে সংযুক্ত হবে। এই যে এইভাবে এসে এই যে ফেজ নিউট্রাল। তাহলে কী হলো বিষয়টা? প্রথমে পিঙ্ক কালারের সঙ্গে হোয়াইট কালার কমন হয়েছে, এবং ইয়েলো এবং ব্রাউন কালার ফেজ এবং নিউট্রাল হিসেবে গণ্য হয়েছে। এই আচ্ছা, আর এই ম্যাগনেটিক কন্ডাক্টর যখন চালু হবে তখন কি হবে? এখানে এই যে ফেজ এবং নিউট্রাল কিন্তু আছে। ফেজ এবং নিউট্রাল এই দুটো যদি হয় তার মানে পিঙ্ক এবং ব্রাউন কালার এই দুটো হয়েছে কমন, এই দুটো কিন্তু ঠিক থাকবে। এই যে পিঙ্ক কালার এই অবস্থা। আর এখানে ম্যাগনেটিক কন্ডাক্টরের এই যে A1 A2 আমরা দুইটাকে কমন করে দিয়েছি, মানে এটার যে নিউট্রাল এবং এটার নিউট্রাল একত্রিত করে এখানে কিন্তু যে নিউট্রাল লাইন থেকে দিয়ে দেওয়া হয়েছে। আর এর যে দ্বিতীয় প্রান্ত আছে এই যে এখানে একটা, এখানে একটা, এই দুইটা মূলত গেছে সার্কিটের রিলের মধ্যে রিভার্স ফরওয়ার্ড করার জন্য। এটা যখন লাইন পাবে তখন মোটর একদিকে ঘুরবে, আবার এটা যখন লাইন পাবে মোটর আরেক দিকে ঘুরবে। এই রিভার্স ফরওয়ার্ড করার জন্য মূলত এই দুইটা লাইন, এই দুইটা লাইন গেল সার্কিটের সঙ্গে, আর এই দুইটা নিউট্রালের সঙ্গে যাবে। একটা জিনিস ভালো করে দেখা, এখানে 4টা তার আছে, পিঙ্ক কালার, ইয়েলো কালার, হোয়াইট কালার, ব্রাউন কালার। তো এই তারগুলো মূলত এই মোটরের সঙ্গে যুক্ত হয়েছে। এই পাশে পিঙ্ক, ইয়েলো, হোয়াইট, ব্রাউন। পিঙ্কের সঙ্গে জয়েন্টের সঙ্গে আছে ব্লুর সঙ্গে আছে হোয়াইটের সঙ্গে আছে ব্ল্যাক, আর ব্রাউনের সাথে আছে রেড। আর এটা হলো ওয়াটার লেভেল সেন্সর, পানির স্তর পরিমাপ করার জন্য এই সেন্সরটা ব্যবহার করা হয়ে থাকে। তো এই সেন্সরের এই যে প্রথম প্রান্তে এখানে প্রথমে আছে গিয়ে পিঙ্ক কালার, প্রথমে আছে অরেঞ্জ কালার। এই অরেঞ্জ কালার যুক্ত হয়েছে এই যেখানে, এই যে অরেঞ্জ কালার, অরেঞ্জ, গ্রিন আর পার্পেল। ঠিক এইভাবে প্রথমে হলো গিয়ে কমলা কালার, সবুজ কালার এবং বেগুনি কালার। এখানে এসে এইভাবে যুক্ত হয়েছে। আর এখানে যে টার্মিনালটা আছে এটা হলো গিয়ে সুইচ, মানে ডোর সুইচের জন্য। উপরে যে ঢাকনা থাকে সামনে বা উপরে, এই ঢাকনার জন্য এই সুইচটা ব্যবহার করা হয়ে থাকে। আর এটা হলো গিয়ে ডিসপ্লের জন্য, এই ডিসপ্লের জন্য এই টার্মিনাল জয়েন্ট। এবার দেখব এই যে রিভার্স ফরওয়ার্ড যে দুইটা লাইন, এই লাইন এবং এই লাইন, রিভার্স ফরওয়ার্ডের যে লাইন, এই দুইটা লাইন মূলত কোথা থেকে আসে? তো এই দুইটা এখানে কি আছে? ব্লু এবং ব্ল্যাক। এই দুইটা আসবে মূলত এখানে লেখা আছে মোটর M-M+, উপরে এই যে আছে ব্ল্যাকের সঙ্গে M- সঙ্গে দিয়ে দেওয়া হয়েছে, এবং এই যে M+, অর্থাৎ মোটর ডানে ঘুরবে আর এটা বামে ঘুরবে, প্লাস মাইনাস হিসেবে বোঝানো হয়েছে। তো এই যে ব্ল্যাক কালার, ব্ল্যাক এবং ব্লু এখানে সংযুক্ত করে দেওয়া হয়েছে। এখানে এগুলো হলো ইনলেট ভালভ, মানে পানি প্রবেশ করার ইলেকট্রোম্যাগনেটিক সুইচ, এর মাধ্যমে ভিতরে পানি প্রবেশ করে। এখানে দুইটা আছে, এই দুইটাকে আমরা প্যারালাল করে দিয়েছি। এখানে ওয়্যারগুলো আছে
ব্লু, হোয়াইট এবং ব্ল্যাক, নীল, সাদা, কালো। কালো আর নীলকে আমরা নিউট্রাল হিসেবে ব্যবহার করেছি, মানে কমন করে দিয়েছি। আর এখানে এই যে হোয়াইট কালার যে ওয়্যারটা আছে হোয়াইট, এই হোয়াইট কালার এখানে লেখা আছে যে এসি ইনলেট ভালভ, মানে যে মোটর না, এটা মূলত একটা ইলেকট্রোম্যাগনেটিক সুইচ। এই সুইচটা অন করার জন্য এই ইনলেট ভালভ বোঝানো হয়। তো এই ইনলেট ভালভের সঙ্গে আমরা এই সাদা তারটা টার্মিনালের মাধ্যমে যুক্ত করে দিয়েছি। আর উপরের এই যে লাল তারটা ব্যবহার করলাম, ব্রাউন কালার আর রেড কালার, এসি ইন, মানে এখানে ফেজ ঢুকবে, ফেজ ইন হবে। আর এখানে এই যে সবার শেষে একটা টার্মিনাল খালি আছে, এখান থেকে আমরা হিসাবে নিউট্রাল নিতে পারি একটা। তো নিউট্রাল ওখান থেকে না নিয়ে আমরা এখানে এই যে লাস্টের যে তারটা এটাতে দিয়ে দিলাম নিউট্রাল সবার শেষে। আর মাঝখানে এখানে সবার উপরে আছে M+, মানে মোটর বামে ঘুরবে, M+, মোটর ডানে ঘুরবে, ইনলেট ভালভ, পানি প্রবেশের টার্মিনাল বা পানি প্রবেশের ইলেকট্রিক সংযোগের পথ। এরপরে আছে এসি ড্রো ড্রো ভালভ, মানে এটা হলো ড্রেন লাইনের ভালভ, ড্রেন ভালভ। এটা হলো ড্রেন মোটর, এটা কিন্তু মূলত একটা মোটর। তো এই মোটরে যে ব্লু কালার দুইটা ওয়্যার আছে, এখানে আমরা কি করলাম, একটা এই যে এখানে যে ড্রে এসি DRAW ড্রো ভালভ দেওয়া, এটা মূলত ড্রেন ভালভ। এই ড্রেন ভালভের সংযুক্ত করে দেবো। আর আরেকটা এখানে নিউট্রালের সংযুক্ত করে দিয়েছি, এটা নিউট্রালের সঙ্গে যুক্ত করে দিয়েছি।